জানাচ্ছি বন্ধুরা। নমস্কার। আজকে আমি নিয়ে চলে এসেছি, আমি একা আসিনি, আমার সাথে আজকে আমার দিদিও বসেছে। আজকে আমরা নিয়ে চলে এসেছি চিকেন মোমো। এই চিকেন মোমোটা দোকান থেকে কেনা না, এটা বাড়িতেই মা বানিয়েছে। চিকেন মোমোর সাথে আছে চাটনি, এটাও বাড়িতে বানানো। তা এখানেও 10টা চিকেন মোমো আছে, এখানেও 10টা সমান চিকেন মোমো আছে, এখানেও 10টা ওখানেও 10টা। তা আমরা আজকে চ্যালেঞ্জ শুরু করবো। আর তার সাথে একটা মজার পানিশমেন্টও আছে, সেটা এখন বলা যাবে, সেটা লাস্টে। সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন সবাই। 1 2 3 স্টার্ট। আস্তে আস্তে খা, তুই আস্তে আস্তে খা, আমি মুখ বসে। আস্তে আস্তে খাচ্ছি। খেতে হবে না। দাঁড়া, যা জিতেতে হবে না, ধীরে সুস্থে। এটা আমার না, এরকম ধীরে ধীরে খাবো। আমি তো হারবোই, আর জোরে জোরে খেয়ে কি হবে? এবার আমি ধীরে ধীরে খাবো, আয়েশ করে। হেভি টেস্ট। আমার গলায় আটকে গেছিল, নইলে আজকে আমি জিততাম। জেতার জন্য তো আমাকে আটকে রেখেছিল। আটকাবো না, সবাই চায় যাতে সেই যেতে। রাতে পর অস্বীকার করি, তার জন্য দেখে নিলাম সবাই। মোমোগুলো খুব ভালো হয়েছিল। রেডি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি খা, পানিশমেন্ট দেবো। খা তাড়াতাড়ি।
পানিশমেন্ট খাবো একটু, তাহলে ভালো খাবারটা আগে ভালো করে খেয়ে নিই। তাড়াতাড়ি খা, ভালো খাবারটা আগে খেয়ে নিই। পরে আস্তে আস্তে খাবি। না ওটা খাওয়া না, আচ্ছা চেটে খেতে হবে না। ফিনিশ। জিতে তো যাওনি, এটাই তো পানিশমেন্ট। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা বন্ধুরা পানিশমেন্ট নিয়ে ফিরে আসছি। তাহলে বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। কোলগেট, আগের দিন ও আমাকে ডিম মাখিয়ে ফেসিয়াল করেছিল, আমার মুখে সব ব্রণ উঠে গেছে। আজকে ওকে কোলগেট দিয়ে, আমি তো ঠিকই করেছি, তোর তো উপকারী হয়েছে, ব্রণ উঠে গেছে। আজকে ওকে কোলগেট দিয়ে পানিশমেন্ট, আমার তো ফেসিয়াল করব। সাজটা উঠে যাবে তো, এত সুন্দর করে সাজলাম, কত নামি দামি মেকআপ মাখলাম। ভালো কোম্পানি, সে যাই হোক, একটু ঘুরে বস, একটু দেখা। হ্যাঁ, কেমন লাগছে? খুব ভালো লাগছে আমার, আজকে যাবো ফেসিয়াল করে দিই, খুবই ভালো লাগছে। একটু দেখাও। কাকে খাচ্ছে তুই আমাকে? তোকে কই মাখাচ্ছি আমি? হ্যাঁ, আমার কোনো facial কর। উঠাতে হবে না। হ্যাঁ, ফেসিয়াল কর। হুম, আমি করে দেবো ফেসিয়াল? না। ইস, আর ফেসিয়াল করে দেবো আমি? আরে হ্যাঁ, এ, তুই আবার জ্বালা করছে, আবারও তো চুপছে। দাঁড়া একটু দিয়ে দিই। হাত দিতে হবে না। আচ্ছা, ইস, ই মা! ইস। পেতনি এলো স্যার। তুই কি? হ্যাঁ, তোকেও তো পেতনি, এই পেতনি না, তোকে ভূত লাগছে। হ্যাঁ, ও জামা কাপড়ে মুছছে। আমার মুখ জ্বলছে, তাড়াতাড়ি ভিডিও শেষ কর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা হয়ে গেছে, এখন সব পরিষ্কার করতে হবে। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, নতুন টাটা। ভিডিও নিয়ে আবার ফিরে আসছি।